हेलो एवरीवान आपन लोगे लार्ण एंड क्राफ्ट उथ मी चेनेल तो स्वागत जानसो आज आलोचना ऊल्सो क्लास सिक्स मेथ्सर चेप्टार नम्बर सेवेन यारे पेज नम्बर 151 क्वेश्चन एक्सरसाइजर आम क्वेश्चन नम्बर 3 and 4 तो आम भिडियो आलोचना कर गति के बलक पलम नक भिडिओ तो स्टार्ट इते क्वेश्चन नम्बर 4 दी सिम्प्लीफाई अर्थात सरल करा ठीक है इतने चुना क्वेश्चन नम्बर 8 दी 3/4 + 1/6 + 1/2 तो यह क्वेश्चन तो आम के अर्थात सरल कर प्रथम तुम लोग चाह ला ठीक है इतने प्रथम कि दिया आम पाती लं चुआ फार्ष्टते दिसे थ्री बाय फोर प्लस वन बाय सिक्स प्लस वन बाय टू हल इते इतना प्रथम कि लगे तलर संख्याक लखा गु उलिया लगे ठीक है इतना इतने तल कि चाह ला चुआ 4, 6 and 2 इतर आम कि लखा गु उलियां इतने आम गम पाई छय तो डांगर गति के छये हम पे इतना चाह ला तथा दुरे चार दोबार जा छबार जाबार जाल इतना चुना दु दुगुण चार चार गुण 12 अर्थात इतर लखा गु आम कि पाल 12 पाल हल तलत आम कि पात लगे 12 पात लगे बुझी पा आसा नेक्स्ट 3 12 कबार जा चार बार जा हल और इतने तुम कि गति लगे 3 तो पूरण लगे हल नेक्स्ट मजद प्लास चीन आस गए प्लास चीन दिया हल इतना 6 12 तुम कबार जा दोबार जाने गति के 2 दिया ऊपर इतने कि 1 आस गए 1 पता मजद जोग चीन आस गए जोग चीन दिया इतना 2 12 कबार जा 6 बार जा ऊपर कि 1 आस मैंने गति के इन टू 1 पता बुझी पालाने बार नेक्स्ट आम कि लगे जिका तुम पूरण आसे पूरणकटा कर दु लगे हल इतना चुना इतना 4 3 गुण कि 12 मजद जोग चीन आस गए जोग चीन दिया 2 1 गुण 2 जोग चीन आस जोग दिया 6 1 गुण 6 तलत 12 आस गए 12 पता हल इतना एक क्या जोग कर दिले तुम आन्सार तो ऊल्ज ना इतना चुना तलत 12 आस गए 12 पता ऊपर चुना 12 एक कि हम 12 2 हम 14 है 14 6 कि हम 20 मानने 20/12 हल ये दुटा आम कटाकटी कर पारे एतिया इक आम कटाकटी कर ठीक है 2 2 20 कबार जा 10 बार जाने 10 2 गुण 20 आको 2 12 6 बार जाल आको 2 5 गुण 10 2 3 गुण 6 मानने कि पाला 5/3 बुझी पाला यार आन्सार तो कि हम 5/3 धुनिया पाती ला नेक्स्ट इतना क्वेश्चन नम्बर बी ले नेक्स्ट क्वेश्चन नम्बर बी दिसे 2 समष्टि 4/3 4/1 and 3/1 हल इतना यू आम के चाह ला प्रथम प्रथम काम तो कि हम ये समष्टि तो भाग लगे हल इतना समष्टि के भागे तलत जी थे डिनोमिनेटर सीट एज इट इज पाति लगे तरह तुम कि लगे यह पूरण लगे है 2 और 4 पूरण करा कि पबा 4 2 8 8 3 11 गति के ऊपर कि हम 11 हम ठीक है बुझी पा आसा नेक्स्ट बाकी एज इट इज पता -1/4 आस गए 1/4 पता प्लास आस प्लास दिया 1/3 आस गए 1/3 पता हल इतना तलर क्या लखा गलिवा मानने चुना 4 4 and 3 हल इतर लखाओ कि हम 2 2 4 2 2 4 3 तो ना जाए नामी आको 2 2 2 2 3 हल ना जाए जीतु चुना 2 2 4 4 3 12 मानने तुम लखाओ कि पाला 12 पाला हल इतना तलत पता 12 हल नेक्स्ट 4 12 कबार जा 3 बार जा ऊपर 11 आस गए इन टू 11 पता माइनास चीन आस माइनास पता 4 12 तुम कबार जा 4 3 12 है गए इतने कि पात लगे 3 पात ऊपर कि -1 आस गए इन टू -1 मजद प्लास चीन आस गए प्लास दिया 3 12 4 बार जा गए 4 पातील ऊपर 1 आस गए पूरण 1 पातील हल इतना पूरणक पूरण कर दिया कि चुना तलत 12 आस गए 12 पता 3 11 गुण 33 हल
माइनास सिन আছে মাইনাস দিয়া 3 গুণ 3 মাজত প্লাস সিন আছে গতিকে প্লাস দিয়া 4 গুণ 4 বুঝি পাইছা না বাৰু এতিয়া সোয়া 33 প্লাসত আছে আৰু 4 টো প্লাসত আছে দুইটা প্ৰথমতে প্লাস কৰি লয় কিমান হ'ব 33 আৰু 4 ইকুৱেল কিমান হ'ব 37 মাইনাস 3 ডিভাইডেড বাই 12 হল এখন লাগে বুজি পাইছা এতিয়া সোয়া The 37 over 3 will given over 34. Well, divided by 12. It is a katakati zabo. Do you ever oxobar zabo? Ako do you a keva zabosua? Do you a gun do you? Do you had gun soto? Well, money given pala 17 divided by 6. Well, it will be our answer. It is our next question number C. Next question number C, dear sir. 3 minus 2 by 3 minus 2 by 5. Hol. Etia so ami potomote 3 tolot 1 at a sevli dhurilo. Hol. Minus in as a minus dia. That's what as it is pata. 2 by 3 minus 2 by 5. Hol. Etia tolot kiman kiman as a so 3 year pass. 3 year pass or lohau kimanambo punhoro. Hol. The eke punho kebazabo punho bazabo, gotika punho pata, upor tinia se gotika, tinipata. Mazon minus in as a minus dia, tinia punho zabo pass bar, upor to makimanasua. Kimanasa do yes and no gotika, puron, do you believe at the label. Minus in as a minus dia, passere punho tinibazabo, gotika, tinipata, upor do yes, gotika puron, do you believe at the ঠিক আছে এখন লাগে বুঝি পাই আছা নেক্সট এটা আমি কি করিম পূরণ কেটা পূরণ কইরিব লাগিব তল ডিনোমিনেটর 15 পাইছো গটিকে 15 লিখিছো উপর ছুয়া 5 3 15 5 উকলিব 1 3 গুণ 3 1 4 45 হইনে মাইনাস ইন আছে মাইনাস দিয়া 5 2 গুণ 2 মাইনাস আছে মাইনাস পাতা 3 2 গুণ 6 ঠিক আছে এটা ছুয়া 10 টকা তোমা ধার হৈ আছে 6 টকা ধার হৈ আছে মানে টোটাল ধার কিমান হ'ব 16 টকা হল ডিভাইডেড বাই 15 আছে গটিকে 15 পাতা এটা 45 ৰ পৰা 16 মাইনাস কৰি দিয়া তোমাৰ আনসার ওলাই যাব হল এটা কিমান পাবা সোয়া 5 ৰ পৰা 6 নাই যায় ধার কৰা 15 হ'ব 15 ৰ পৰা 6 গল থাকিল 9 নেক্সট ইয়া থাকিলে 3 3 ৰ পৰা 1 গল থাকিল 2 মানে 29 ডিভাইডেড বাই 15 ঠিক আছে এতিয়া হ নেক্সট কোয়েশ্চন নাম্বার ডি নেক্সট কোয়েশ্চন নাম্বার ডি দিয়া হৈছে দুই সমষ্টি 3 ভাগৰ 1 1 সমষ্টি 3 ভাগৰ 1 4 সমষ্টি 3 ভাগৰ 2 আৰু 2 সমষ্টি 1 ভাগৰ 3 ভাগৰ 1 হল এটা আমি কি কৰিম একেটা প্ৰথমতে সমষ্টি ভাগিম হল সোয়া সমষ্টি কেনেকৈ ভাগিবা তলত 3 আছে গটিকা 3 পাতিলা 3 2 গুণ 6 6 1 7 গটিকে 7 হল মাইনাস ইন আছে মাইনাস দিয়া তল 3 আছে গটিকে 3 পাতা 3 গুণ 3 3 1 4 প্লাস ইন আছে প্লাস পাতা তল 3 আছে 3 পাতা 3 4 গুণ 12 12 2 কিমান 14 হল মাইনাস ইন আছে মাইনাস দিয়া তল 3 আছে গটিকে 3 পাতা 3 গুণ 6 6 1 7 হল এ দুইটা সোয়া ইজি হৈ গল আটাই কেটা ডিনোমিনেটর কিমান পালা 3 পাই গলা হল গটিকে এতি আমি কি কইম সোয়া তলত 3 পাতো এটা উপৰ সংখ্যা কিটা পাতি দিলে হল আৰু ওপৰ কিমান আছে 7 আছে গটিকে 7 পাতা যেতিয়া একে থাকে আৰু তেতিয়া ওপৰ নিউমারেটৰ কিটা এজ ইট ইজ পাতিলে হৈ যায় ঠিক আছে কিমান আছে 14 মাইনাস 7 আছে ন গটিকে মাইনাস 7 পাতিলো হল এটা ইয়াতে সাবা হ্যাঁ তোমাৰ 7 টকা জমা আৰু 7 টকা ধার মানে কি হ'ব এটা কটাই যাব বুজি পাইছা নে এতিয়া সোয়া এটা কটা গল হয়নে ইয়াতে সো 4 টকা ধার 14 টকা জমা গটিকে থাকিব কিমান 10 টকা হয়নে ডিভাইডেড বাই কিমান 3 আছে গটিকে 3 বুঝি পালা এটো হই গলা আমাৰ আনসার হল এটো আগত আগৰ গিতাতকে অলপ ইজি হয় হয়নে এটা সো নেক্সট কোয়েশ্চন নাম্বার ই নেক্সট কোয়েশ্চন নাম্বার ই দিছে 4 সমষ্টি 3 ভাগৰ 1 মাইনাস 2 সমষ্টি 4 ভাগৰ 3 3 সমষ্টি 3 ভাগৰ 2 আৰু 3 সমষ্টি 4 ভাগৰ 1 হল তে এটো আমি প্ৰথমতে কি কৰিম আগৰটো হতে একে সমষ্টিটো ভাগিম তলত 3 আছে 3 পাতা 3 4 গুণ 12 12 1 13
হল মাইনাস চিন আছে মাইনাস পাতা তলত চারি আছে গতিকে চারি পাতা চারি দুগুণ আঠ আঠে তিনিয়ে এগারো হল মাইনাস চিন আছে মাইনাস পাতা তলত তিনি আছে গতিকে তিনি তিন তিনি গুণ ন নয় দুয়ে এগারো প্লাস চিন আছে প্লাস পাতা তলত চারি আছে চারি পাতা চারি তিনি গুণ বারো বারো একে তেরো হল এটা চা তলত আমি কি পালো তিনি চারি তিনি চারি এটা চা তিনি আর চারির লসাগু কি হয় তিন চারি গুণ বারো গতি তলত বারো পাতিল হল এটা করা তিনিয়ে বারো কেবার যাব চারিবার যাব গতি ইয়াতে চারি পাতিল হল এটা চা এটা তিনিয়ে বারো কেবার গল চারি গল গতি চারিবার গল চারি পাতিল উপর তেরো আছে গতি ইয়াতে তেরো পাতিল মাইনাস চিন আছে মাইনাস পাতা চারিয়ে চারিয়ে বারো কেবার যাব তোমার তিনবার যাব গতি ইয়াতে তিনি পাতিল উপর ইলেভেন আছে গতি মাইনাস ইলেভেন পাতিল ইন্টু ইলেভেন পাতিল ইয়াতে মাইনাস চিন আছে গতি মাইনাস পাতা মাইনাস পাতা তারপর তিনিরে বারো কেবার যাব চারিবার যাব তিন চারি গুণ বারো হয়নে গতি ইয়াতে চারি পাতিল উপর ইলেভেন আছে ন গতি পূরণ ইলেভেন বলে পাতিল প্লাস চিন আছে প্লাস দিয়া চারিয়ে বারক তিনিবার যাব গতি তিনি পাতা উপর তেরো আছে গতি তেরো পাতি দিয়া হল এইখানে বুঝি পালানে বাৰু এতিয়া নেক্সট স্টেপটোত আমি কি করব লাগবে এইকটা পূরণ করে দিব লাগিব হ্যাঁ এটা চা আমি কি করিম উপর যেটা পূরণ আছে পূরণ করে দিম হল এটা তেরো চারিক পূরণ করা কি হবে চারি তিনি গুণ বারো দুই উকলিব এক চারি গুণ চারি একে পাঁচ মাইনাস চিন আছে মাইনাস দিয়া এগারো তিনি গুণ তেত্রিশ মাইনাস চিন আছে মাইনাস দিয়া এগারো চারি গুণ চৌরাল্লিশ হল প্লাস চিন আছে প্লাস দিয়া এটা তিনিয়ে তেরো কিন্তু করা কি পাবা তিন তিনি গুণ ন তিনি এগুণ তিনি হল এটা প্লাসরকিটা এটা করা আর মাইনাসরকিটা এটা করা হল ফিফটি টু টু প্লাসত আছে থার্টি নাইন টু প্লাসত আছে গতি দুইটা আগতে প্লাস করে লওয়া কি হব চা ন দশ এগারো এক উকলিব এক পাঁচে তিনি আঠ আঠে একে ন এটা মাইনাসরকিটা প্লাস করা কি আছে চা থার্টি থ্রি ধাৰ ফৰ্টি ফোর ধাৰ গতি দুইটা প্লাস করা তিনিয়ে চারিয়ে সাত তিনিয়ে চারিয়ে সাত হল আমার আনসার ওলাই গেল এতিয়া নাইনটি ওয়ানের পর সেভেন্টি সেভেন মাইনাস করে দিয়া আমার আনসার ওলাই যাব হল এসব একরপর সাত না যায় ধার করল এগারো হল এগারোর সাত গোল থাকিল চারি ইয়াতে থাকিলে আঠ আঠর সাত গোল থাকিল এক বুঝি পালা এটা দুটা কটাকটি যাব এটা তুমি সমষ্টিত ভাগি দিব পারা আর কেনেকে যাব সমষ্টি ভাগিব হলে তলত বারো আছে বারো পাতা বারো চৈধ্য কেবা যাব এবার যাব এনে গতি ইয়াতে এবার দিলা বারো এগুণ বারো বাকি থাকিল কি বারো তেরো চৈধ্য দুই হয়নে গতি উপর দুই পাতিল বুঝি পালা গতি আমার আনসারটা কি হব এক সমষ্টি বারো ভাগর দুই বুঝি পালা এইটো হয়ে গেল আমার আনসার এনেকে সমষ্টিত নেভাগিলেও হয় তোমালোকে ভাগিও দিব পারা আর এটা চা নেক্সট কোয়েশন নম্বর ফোর নেক্সট কোয়েশন নম্বর ফোর দিয়া আছে ফ্রম ওয়ান লিটার অফ মিল্ক নবমল্লিকাস মাদার গেভ ওয়ান বাই ফাইভ পার্টস টু নবমল্লিকা এন্ড টু বাই নাইন পার্টস টু মধুমালতী টু ড্রিঙ্ক হাউ মেনি পার্টস ইন টোটেল ফ্রম ওয়ান লিটার অফ মিল্ক ওয়াজ টেকেন বাই বোথ অফ দেম হল এটা কোয়েশনটা কি করেছে প্রথমতে বুঝি লওয়া যে চা ওয়ান লিটার অফ মিল্ক মানে এক লিটার গাখীরপর নবমল্লিকার মাকে কি করলে ওয়ান বাই ফাইভ পার্টস কাক দিলে নবমল্লিকাক দিলে বুঝি পাইছা এক লিটার গাখীরপর কি করলে মাকে মানে নবমল্লিকাক দিলে পাঁচ ভাগর এক অংশ আকো তোমার মধুমালতী ঠিক আছে মধুমালতীক দিলে তোমার কি নাইন বাই টু পার্টস ঠিক আছে এটা হাউ মেনি পার্টস ইন টোটেল ফ্রম ওয়ান লিটার অফ মিল্ক মানে সেই এক লিটার গাখি আসলে টোটেল মানে সেই এক লিটার গাখীরপর মানে কি লিটার মাকে এই দুজনীকে খাবলে দিলে মানে সেটা সুদিছে বুঝি পাইছানে এটা আমি কি করব লাগবে চা প্রথমতে আমি যান গাখীর দিছে মাকে সে দুটা প্লাস করে লো মানে চা মানে আক আছো যে মধু নবমল্লিকার মাকে কি করলে তাইক খাবলে দিলে পাঁচ ভাগর এক অংশ গাখীর আর মধুমালতীক দিলে মানে তাই বায়েক বা ভনীয়েকক ন ভাগর দুই অংশ আর টোটেল গাখীর আসলে তোমার কি অংশ এক লিটার আসলে এটা মাকে কিমান গাখীর খাবলে দিলে সেটা আমাকে উলিয়াব দিছে
হল আমি কি কৰিম যে দুইটা প্ৰথমতে প্লাস কৰি লম কিম হেটোৱে হৈ যাব কি আমাৰ টোটেল পাঁচ অফ মিল্ক ফ্ৰম ওৱান লিটাৰ মিল্ক ৱাজ টেকেন বাই বথ অফ দেম মানে এক লিটাৰ গাখীৰ পৰা সিমানখিনি গাখীৰ কি হ'ব মাকে খাবলৈ দিব ঠিক আছে এতিয়া চোৱা ফাৰ্ষ্টতে আমি কি কৰোঁ দুইটা প্লাছ কৰোঁ যে নৱমল্লিকা নৱমল্লিকাজ পাৰ্ট তোমালোকে ভালকৈ লিখিবা দেই ইয়াত লিখোঁতে মোৰ অলপ প্ৰব্লেম হৈছে বাৰু পিছলৈ ঠিক হ'ব আৰু নেক্সট মধুমল্লিকা অ চৰি মধুমালতী মধুমালতীজ পাৰ্ট কিমান চোৱা টু বাই নাইন হ'ল এতিয়া এটাকে টোটেল পাৰ্টটো আমি লিখি উলিয়াই ল'ম এটাকে টোটেল পাৰ্টছ ডেগত মানে সিহঁতে পোৱা টোটেল পাৰ্টছটো আমি উলিয়াই ল'ম হ'ল প্লাছ কৰা ওৱান বাই ফাইভ প্লাছ টু বাই নাইন হ'ল এইটোতে প্লাছ কৰিলে কিমান পাবা পাঁচ আৰু নৰ লখাগু কিমান পঞ্চল্লিছ হ'ল এতিয়া তোমাৰ পাঁচেৰে পঞ্চল্লিছক নবাৰ যাব ন পাঁচগুণ পঞ্চল্লিছ গতিকে ন এগুণ ন হ'ল মাজত প্লাছ চিন আছে প্লাছ দিয়া নৰে পঞ্চল্লিছক কেইবাৰ যাব পাঁচবাৰ যাব গতিকে পাঁচবাৰটা ওপৰত দুই আছে গতিকে দুই হ'ল এতিয়া চোৱা ন এগুণ ন মাজত প্লাছ চিন আছে প্লাছ দিয়া পাঁচ দুগুণ দহ গতিকে দহ পাতিলোঁ তলত ফৰ্টি ফাইভ আছে গতিকে ফৰ্টি ফাইভ পাতা এতিয়া কিমান পালা চা দহ আৰু ন মানে ঊনৈছ মানে ঊনৈছ বাই ফৰ্টি ফাইভ বুজি পালা আমাৰ কিমান ওলাই গ'ল সিহঁত দুজনীক খাবলৈ দিয়া গাখীৰ ইমান বুজি পাইছা এতিয়া চোৱা আমি কিমান পালোঁগৈ ঊনৈছ বাই ফৰ্টি ফাইভ হয়নে মানে এক লিটাৰ গাখীৰৰ পৰা ঊনৈছ বাই ফৰ্টি ফাইভ অংশ কি কৰিলে মাকে খাবলৈ দিলে মানে ঠিক আছে গতিকে ইয়াতে লিখি দিবা যে চ' নাইনটিন বাই ফৰ্টি ফাইভ পাৰ্টছ অফ মিল্ক ৱাজ সিহঁত দুজনী কিমান গাখীৰ খাইছে সেইটোৱে সুধিছে আমাক কুৱেশ্যনটোত হয় নাই গতিকে আমি লিখিছোঁ যে চ' নাইনটিন বাই ফৰ্টি ফাইভ পাৰ্টছ অফ মিল্ক ৱাজ টেকেন বাই বথ অফ ডেম বাই বোথ অফ ডেম মানে দুইজনীয়ে কিমান গাখীৰ পালে পঞ্চল্লিছ ভাগৰ ঊনৈছ ঠিক আছে এইটোৱে হৈ গ'ল আমাৰ আনচাৰ আজিলৈ আহিছোঁ ভিডিঅ'টো চোৱাৰ বাবে বহুত বহুত ধন্যবাদ।